হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু লিট কথা। আজকে আমরা কথা বলবো দ্য নটি বয়েজ অ্যান্ড দ্য ফ্রগ কমপ্লিটিং স্টোরিটি একদম সহজ ভাষায় বাংলা অর্থ সহ। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। দেয়ার ওয়াজ এ পন্ড উইথ মেনি ফক্স। একটি পুকুরে অনেকগুলো ব্যাঙ বাস করত। দে অফেন কেম আউট অফ দ্য ওয়াটার অ্যান্ড ক্রকড লাভলি। তারা প্রায় পানির উপরে মাথা তুলত এবং ডাকত, ওয়ান ডে সাম বয়েজ ওয়ার প্লেয়িং নিয়ার দ্য পন্ড। একদিন কিছু বালক পুকুরের পাশে খেলছিল। হোয়েন দে হিয়ার্ড দ্য ফ্রগস দে স্টার্টেড থ্রোয়িং স্টোন অ্যাট দ্যাম। যখন তারা ব্যাঙের ডাক শুনতে পেল তখন তারা পাথর নিক্ষেপ করা শুরু করলো। দ্য ফ্রগস কুইকলি ওয়েন ইনটু দ্য ওয়াটার। ব্যাঙগুলো দ্রুত পানির নিচে চলে গেল। বাট দ্য বয় কেপ্ট থ্রোয়িং স্টোন হোয়েন এভার দে স দ্য ফ্রগস। কিন্তু যখনই কিছু ব্যাঙ আবার মাথা উপরে তুলল, বাচ্চাগুলো আবার তাদের পাথর নিক্ষেপ করা শুরু করলো। মেনি ফ্রগস ওয়ার হার্ট অ্যান্ড সাম ডাইড। অনেকগুলো ব্যাঙে আহত হলো এবং কিছু মারা গেল। At last an old frog came out and said, "Please boy, stop these cruel games." এক সময় একটি বৃদ্ধ ব্যাঙ মাথা তুলে বলল, দয়া করে তোমরা এই নিষ্ঠুর গেমটি আর খেলো না। ডোন্ট থ্রো স্টোন অ্যাট আস। আমাদের দিকে পাথর নিক্ষেপ করো না। দ্য বয়েজ রিপ্লাইড, বালকগুলো বলল, উই আর অনলি প্লেয়িং। আমরা শুধুমাত্রই খেলছি। উই আর এনজয়িং ইট। আমরা এটাতে আনন্দ পাচ্ছি। হোয়াই শুড উই স্টপ? আমরা কেন বন্ধ করব এটি? দ্য ওল্ড ফ্রগ আনসার্ড। বৃদ্ধ ব্যাঙটি বলল, হোয়াট ইজ ফান ফর ইউ ইজ ডেথ ফর আস। তোমাদের কাছে যেটা আনন্দ মনে হয় সেটি আমাদের কাছে মৃত্যুর কারণ। দ্যাট ইজ হোয়াই ইউ শুড স্টপ। এই জন্য তোমাদের এটি বন্ধ করা উচিত। দ্য বয়েজ আন্ডারস্ট্যান্ড দেয়ার মিস্টেক অ্যান্ড স্টপ থ্রোয়িং স্টোনস। তারপর বালকগুলো তাদের ভুল বুঝতে পারল এবং তারা পাথর নিক্ষেপ করা বন্ধ করলো। এরপর তোমরা অবশ্যই মোরাল লিখবে। মোরালটা হচ্ছে, উই শুড নেভার হার্টস আদার ফর আওয়ার ওন ফান। আমাদের নিজের আনন্দের জন্য কখনোই অন্যকে কষ্ট দেওয়া উচিত নয়। তো এটাই ছিল দ্য নটি বয়েজ অ্যান্ড দ্য ফ্রগস কমপ্লিটিং স্টোরিটি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এবং কারো যদি কোনো কনফিউশন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।